हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय চ্যানেল। আমরা হচ্ছে সাইমার্স ইউটিউব চ্যানেল। তো আজ ফ্রেন্ডস খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করবো যে এখন দেখছেন যে বোঝাচ্ছি হোক লাভ বা ফ্রেন্ডস জিম খারাপ হয়ে যাচ্ছে। আমার ভাবি আমার একটা বাকি দেখুন ফ্রেন্ডস, একটা বদ্যি ঘরে আমি দেখছিলাম সেদিনে 6টা ডিম দিয়েছে, 6টার মধ্যে ফ্রেন্ডস 6টাই ব্লাড আছে, মানে 6টাই খারাপ হয়েছে। কী কারণে খারাপ হয়েছে, কেন খারাপ হয়েছে, সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করবো। প্লিজ ফ্রেন্ডস ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। তো চলো ফ্রেন্ডস ভিডিও স্টার্ট করি। তো সবচেয়ে প্রথম গুরুত্বপূর্ণ হচ্ছে যে ওয়েদার চেঞ্জ। ফ্রেন্ডস দেখুন ঠান্ডা পড়ছে, গরম হচ্ছে, এবার হচ্ছে ফ্রেন্ডস ঠান্ডা সিজন চলে যাচ্ছে, ধীরে ধীরে গরম আসছে, এখন থেকে একটা হাওয়া দিচ্ছে পাখির জন্য। তা ওই যে ওয়েদারের টেম্পারেচার মেনটেনের জন্য আমরা কী করতে পারি, তো পাখিকে স্প্রে করতে পারেন। ডেলি স্প্রে করলে, হালকা করে স্প্রে করলে আর কি ওই চানটা করে নিল, নিয়ে ডিমের ওপরে বসে থাকলো এবং ডিমটা সঠিক একটা ওয়েদার পেল এবং ফার্টিলিটি হয়ে গেল। তো আরেকটা কারণ ভিটামিনের কারণ হতে পারে, আরেকটা ভিটামিনের কারণ হতে পারে হয়তো শরীরে ভিটামিনের ঘাটতি গিয়েছে, যার জন্য ডিমগুলো আনফার্টাইলি হয়েছে, বা ডায়েটের কোনো ভুলের জন্য, বা ডায়েট ভালো সঠিক পাচ্ছে না। তো আমার ফ্রেন্ডস এই দুটোই হবে, কেননা প্রথমে খুবই ব্যস্ত ছিলাম, যার জন্য আমি পাখি অতটা খেয়াল রাখতে পারিনি। এই এখন ফ্রেন্ডস এখন প্রপার পুরো আজ থেকে পুরো একদম ফ্রেন্ডস পুরো আমার আর একটা আপনাদের প্রোগ্রেসের ভিডিওটা আপনাদেরকে দেখাবো ফ্রেন্ডস। তো প্রত্যেক ঘরে ফ্রেন্ডস খুব মারাত্মক ব্রিডিং প্রোগ্রেস হয়েছে এবং ফ্রেন্ডস একটা পাখি 8টা 9টা 10টা 6টা করে ডিম দিয়েছে এবং প্রত্যেকটা ফার্টাইল ফ্রেন্ডস। ওটা কেন হয়েছে আমি আপনাকে প্রোগ্রেস ভিডিওতে আপনাদের দেখাবো। তো ফ্রেন্ডস ভিডিও এখান থেকে এন্ড করবো। প্লিজ ফ্রেন্ডস আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদেরকে প্রমোট করুন ফ্রেন্ডস।